ইঞ্জিন ব্রেক, দ্য মোস্ট অ্যাওয়েটেড ভিডিও। অনেকেরই জিজ্ঞাসা ছিল যে ইঞ্জিন ব্রেক কী এবং কিভাবে করতে হয়। ইভেন আমি এমনও কিছু কোশ্চেন পেয়েছি যে ভাই ইঞ্জিন ব্রেকের ব্রেক লিভারটা কোথায় থাকে, অর্থাৎ কোথায় চাপ দিলে আসলে ইঞ্জিন ব্রেক হবে, এই রিলেটেড কমেন্টও আমি কিন্তু পেয়েছি কমেন্ট বক্সে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ইঞ্জিন ব্রেক সম্পর্কে তেমন কিছু জানেন না। একটি মোটরসাইকেলে সাধারণত দুইটি ব্রেক লিভার থাকে, একটা হচ্ছে ফ্রন্ট এবং আরেকটা হচ্ছে রিয়ার। কিন্তু ইঞ্জিন ব্রেকের আসলে কোনো ব্রেক লিভার থাকে না। এটা আসলে ব্রেকিংয়ের একটি কৌশল বা মেথড। জেনারেলি আমরা ব্রেক করার সময় যেটা করি সেটা হচ্ছে বাম হাতের ক্লাচটা চেপে ধরি, তারপর অ্যাক্সিলারেটরটা রিলিজ করে হাত এবং পায়ের ব্রেকগুলো প্রেস করি। এভাবেই আমরা সাধারণত অভ্যস্ত হয়ে আসতেছি, কিন্তু এভাবে ব্রেক করলে ব্রেকিং ডিস্টেন্সটা একটু বেশি হয়ে যায়। তাই আপনারা যদি কম ডিস্টেন্সে বাইক থামাতে চান তাহলে আপনাকে অবশ্যই এই দুইটা ব্রেকের পাশাপাশি ইঞ্জিন ব্রেক করতে হবে। ইঞ্জিন ব্রেকিংয়ের মাধ্যমে একটি মোটরসাইকেলকে থামাইতে চাইলে ব্রেকিং মোমেন্টে ক্লাচ প্রেস করা যাবে না। ক্লাচ প্রেস না করে ব্রেকিং করার যে পদ্ধতি রয়েছে এটাকেই বলা হয় ইঞ্জিন ব্রেকিং। এভাবে ব্রেকিং করলে কিন্তু ব্রেকিং ডিস্টেন্স অনেকটাই রিডিউস হয়ে যায়। তো এখন আমি প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে ইঞ্জিন ব্রেকিংটা আমরা করব। তো প্রথমে আমাকে বাইকের কিছু গতি উঠিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এখন 5th গিয়ারে আছি। তো এই ফ্লাইওভার থেকে নিচে নামার সময় আমি কিন্তু ক্লাচ ধরবো না, এবং আমি দেখতে পাচ্ছেন ডান পাশে আমি অ্যাক্সিলারেটরটাও দেওয়া স্টপ করে দিয়েছি। আমি কিন্তু কোনো ধরনের ব্রেক প্রেস করিনি, তারপরেও আমার বাইকের গতি কতটা তাড়াতাড়ি কমে যাচ্ছে, এবং আমি কিন্তু ফ্লাইওভার থেকে নিচের দিকে নামতেছি তবুও কিন্তু আমার বাইকের গতি কমতেছে। তো এটাকেই বলা হয় ইঞ্জিন ব্রেকিং। দেখতে পাচ্ছেন আমার বাইকের গতি কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আমার যেটা করতে হবে ক্লাচটা প্রেস করে একটা গিয়ার ডাউন শিফট করতে হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট ইঞ্জিন ব্রেকের ক্ষেত্রে। বাইকের গতি কমিয়ে আসলে আপনি যদি ক্লাচ প্রেস করে গিয়ার ডাউন শিফট না করেন তাহলে কিন্তু বাইকের স্টার্ট বন্ধ হয়ে যাবে। এখন আমাদের মনে কোশ্চেন আসতে পারে যে কয়টা গিয়ার এখন আমরা ডাউন শিফট করব। এটা আসলে নির্দিষ্ট করে বলার কোনো স্কোপ নেই। আপনি অভিজ্ঞ রাইডার বা অনেক রাইড করে থাকলে আপনি বাইকের সাউন্ড শুনেই বুঝতে পারবেন। আর যদি অভিজ্ঞ না হয়ে থাকেন তাহলে স্পিডোমিটারের স্পিড দেখে বুঝে নেবেন যে আপনার কততম গিয়ারে এখন থাকা উচিত। বেশ কিছুদিন প্র্যাকটিস করলে এই সবগুলো বিষয় আপনার প্রতিবর্ত ক্রিয়ার মতো হয়ে যাবে। তখন আসলে এত ভাবনা চিন্তা করতে হবে না যে কখন কি করতে হবে। তবে ইঞ্জিন ব্রেকিংয়ের ক্ষেত্রে গিয়ার ডাউন শিফটিং বা রেভ ম্যাচিং এই ব্যাপারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। রেভ ম্যাচিংটা হচ্ছে আপনার বাইকের স্পিড এবং গিয়ারের যে রেশিও। আপনি যদি গতির থেকে কম গিয়ার দেন তাহলে কিন্তু বাইকটা একটা ঝাঁকুনি খাবে। তাই ব্রেকিং শেষে আপনার বাইকের স্পিড এবং গিয়ারের মধ্যের যে কম্বিনেশন এটা মেনটেন করতে হবে। তো আমি যদি এই পুরো ব্যাপারটা সহজভাবে আরেকবার এক্সপ্লেন করি, সাপোজ এই গতি থেকে আমাকে বাইকটা অতি তাড়াতাড়ি থামাতে হবে। তো আমি এই গতি থেকে বাইক থামানোর জন্য ক্লাচ ইউজ করব না, সেই সাথে আমি অ্যাক্সিলারেটর দেওয়া বন্ধ করে দিব, এবং আমি সামনের এবং পেছনের দুইটা ব্রেক একসাথে প্রেস করব। তাহলে এখন কিন্তু আমার টোটাল 3টা ব্রেক কাজ করতেছে। সব ধরনের ব্রেক একসাথে কাজ করে আমার গতি কিন্তু অতি তাড়াতাড়ি অনেক নিচে নেমে গেছে, যার কারণে এই মুহূর্তে আমাকে ক্লাচটা ধরতে হবে এবং গিয়ার ডাউন শিফট করতে হবে। এভাবে স্পিড অনুযায়ী গিয়ার ডাউন শিফট করলে আমাদের ইঞ্জিন ব্রেকটা কিন্তু পারফেক্টলি কাজ করবে। এভাবে ব্রেকিং করলে কিন্তু ক্লাচ ধরে ব্রেকিং করার থেকে কম ডিস্টেন্সে বাইকটা থামাতে পারবেন। তো এর পিছনের কারণটা হচ্ছে আমরা যখন ক্লাচ ধরি বাইকের, তখন ক্লাচ প্লেটটা বাইকের চাকার সাথে ইঞ্জিনের সম্পর্ক নিষ্ক্রিয় করে দেয়, যার ফলে চাকাটা অনেকটা সময় ধরে ফ্রি ঘোরায়। কিন্তু ব্রেক করার টাইমে আমরা যদি ক্লাচটা না ধরে অ্যাক্সিলারেটরটা জেরো করে দিই বা রিলিজ করে দিই তাহলে ইঞ্জিনের সাথে চাকা ঘূর্ণনের যে সম্পর্ক এটা কিন্তু ঠিক থাকছে। এখন কিন্তু বাইকের চাকা আর ফ্রি ঘুরতে পারবে না, যেমনটা ক্লাচ ধরলে ফ্রি ঘুরতো। ঠিক এভাবেই ইঞ্জিন ব্রেকটা আসলে কাজ করে থাকে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ইঞ্জিন ব্রেক করতে করতে স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারটা। অর্থাৎ বাইকটা থেমে যাওয়ার একটু আগ মুহূর্তে আপনারা ক্লাচটা চেপে ধরবেন এবং গিয়ারগুলো ডাউন শিফট করে দিবেন। কখন ক্লাচটা চেপে ধরবেন এটা আসলে আপনারা বাইকের সাউন্ড শুনলেই বুঝতে পারবেন। তো পরিশেষে আমরা এটাই বুঝলাম, আসলে ক্লাচ না ধরে ব্রেক করার যে পদ্ধতিটা এটাই আসলে ইঞ্জিন ব্রেকিং। আমাদের সকলেরই উচিত ইঞ্জিন ব্রেকিংটাকে ভালোভাবে আয়ত্তে রাখা। ইমার্জেন্সি সিচুয়েশনে ব্রেকিং করার ক্ষেত্রে, কর্নারিংয়ের ক্ষেত্রে বা পাহাড় থেকে নিচে নামার ক্ষেত্রে এই ইঞ্জিন ব্রেকিংটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা রোল ক্যারি করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। টিল দেন স্টে টিউনড, বি হ্যাপি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।